আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার পরবর্তী ভিডিও নিয়ে। তো আজকে আমি আসলে কথা বলবো স্যামসাংয়ের প্রিমিয়াম ফ্রিজ নিয়ে, প্রিমিয়াম ফ্রিজগুলো নিয়ে কথা বলবো। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করি। তো আজকে আমি স্যামসাংয়ের প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে কথা বলবো, প্রিমিয়াম ফ্রিজ। তো এখানে যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্যামসাংয়ের ডাবল ডোর ফ্রিজ। এটার মডেল হচ্ছে RS74। এটার ক্যাপাসিটি হচ্ছে 647 লিটার। দেখেন প্রিমিয়াম লুক, গর্জিয়াস একটা কালার, আর লুকটাও আপনার অনেক সুন্দর। দেখেন এটার ভেতরে যদি আমরা একটু দেখি, এটার ডান সাইডটা আমরা পেয়ে যাব হচ্ছে নর্মাল। দেখেন স্পেসটা কিন্তু হিউজ, অ্যান্ড বাম সাইডটা পেয়ে যাব ডিপ অপশনটা। দেখেন জায়গাটা কিন্তু হিউজ আমরা জায়গা পাচ্ছি। তো বরাবরের মতো এখানেও কিন্তু অল অ্যারাউন্ড কুলিং টেকনোলজি ইউজ করা হয়েছে, কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে, অল অ্যারাউন্ড কুলিং। আপনি যেখানে প্রোডাক্টটা রাখেন না কেন, আপনার প্রত্যেকটা অপশনেই কিন্তু প্রত্যেকটা বক্সের মধ্যেই কিন্তু ঠান্ডাটা সমানভাবে পৌঁছে যাবে। তো এখানে আপনার অল অ্যারাউন্ড কুলিং টেকনোলজিটা আপনার পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা আপনার বক্সের ভিতরেই ব্লোয়ারগুলো দেওয়া আছে। এখানে আপনার ডিপ অপশনের ভিতর দুটো বক্স আছে, নর্মাল অপশনের ভিতর আমরা দুটো বক্স পেয়ে যাব ভেজিটেবল রাখার জন্য, আর এখানে পানি রাখার জন্য একটা ফিল্টার পেয়ে যাব। বরাবর মতোই আপনি এই সাইডটাই হচ্ছে আপনার কন্ট্রোলারটা পেয়ে যাব আমরা। দেখেন পুরো ফ্রিজটাই আপনারা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। ফ্রিজ, ভ্যাকেশন, ফ্রিজার, আইস মেকার, ডোর অ্যালার্ম, লক। আমরা কিন্তু এখানে আইস তৈরি করতে পারবো। তো এখানের জন্য আপনার আলাদা করে অপশনই দেওয়া আছে আইস মেকার। তো আপনার টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য আমরা এখানেই আসলে এখান থেকেই করতে পারবো। এখানে ফ্রিজ আছে, দেখেন ফ্রিজটা হচ্ছে আপনার নর্মালের যে টেম্পারেচারটা আছে সেটা আপনি বাড়াইতে কমাইতে পারবেন। ভ্যাকেশন মোড আছে, আপনারা চাইলে বন্ধ করে রাখতে পারবেন নর্মালটা। ফ্রিজার আছে, এখানে ফ্রিজ হচ্ছে আপনার ডিপ অপশনটা আপনার হচ্ছে টেম্পারেচার বাড়ানো কমানো এই কাজটা করতে পারবেন। আর তাছাড়া যদি কখনো ফাস্ট কুলিংয়ের প্রয়োজন হয়, আমরা অনেক সময় ফাস্ট কুলিং করতে চাই, তো ফাস্ট কুলিং করার জন্য এখানে অপশন দেওয়া আছে পাওয়ার কুল। দেখেন পাওয়ার কুল 3 সেকেন্ড, মানে 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখেন যদি, তাহলে এটা পাওয়ার কুল অপশনটা চালু হয়ে যাবে। আর পাওয়ার কুল অপশনটা চালু হয়ে গেলে আপনার নর্মালে যে টেম্পারেচারটা থাকবে বা যে টেম্পারেচারটা থাকবে, ওই যে ঠান্ডাটা লাগবে আপনার, ওই ঠান্ডাটা কিন্তু দ্রুত হয়ে যাবে। আপনি যদি পাওয়ার কুলটা অন করে দেন তাহলে আপনার কুলিংটা ফাস্ট হয়ে যাবে। দেখা যাচ্ছে আপনার আধা ঘন্টার কাজ 15 মিনিটে অলমোস্ট হয়ে যাবে। তো আপনারা এই সুবিধাটা এখানে পেয়ে যাবেন। সেম কিন্তু ডিপের ক্ষেত্রে অপশনটা আছে পাওয়ার ফ্রিজ। দেখেন তো এটা যদি আপনি চালু করে দেন, সেম আপনার ফাস্ট কুলিংয়ের অপশনটা কিন্তু এখানে পেয়ে যাবেন। তাছাড়া আইস মেকার থাকছে, ডোর অ্যালার্ম থাকছে। আপনার ডোর খুললেই পরে একটা অ্যালার্ম দিবে, সো ডোর অ্যালার্মও পাচ্ছেন। আর সুন্দর একটা আরও একটা অপশন দেওয়া আছে লক। তো আপনার বাসায় দেখা যাচ্ছে অনেক সময় বাচ্চা থাকে, তো এখানে দেখা যাচ্ছে আপনার চাপাচাপি করবে বা প্রেস করবে, সেই ক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা চাইলে এই লক অপশনটা 3 সেকেন্ড ধরে চালু করে দিতে পারেন। তখন আপনার এই বাটনগুলোতে প্রেস করলে কিন্তু কোনো কাজ করবে না। আর এখানে সুন্দর লাইটিং করবে আপনার পাওয়ার দিলে। তো সুন্দর টেকনোলজি অ্যান্ড আপনার কন্ট্রোলারটা এখানেই পেয়ে যাবেন। ফ্রিজের জায়গাটা দেখেন ইউজ। আর আরেকটা বিষয় আপনারা মাথায় রাখবেন যে আপনারা ফ্রিজ কেনার সময় অবশ্যই প্লাস্টিকটা দেখে নেবেন, কারণ ফ্রিজের প্লাস্টিকটা খুবই গুরুত্বপূর্ণ। স্যামসাং যে প্লাস্টিকটা ইউজ করেছে সেটা হচ্ছে 100% ফুড গ্রেড প্লাস্টিক। তো আপনার ফ্রিজ কেনার সময় অবশ্যই প্লাস্টিক দেখে নেবেন। আর টোটাল ফ্রিজটাই কিন্তু নো ফ্রস্ট, টোটাল ফ্রিজটাই আপনারা নো ফ্রস্ট পাচ্ছেন। আর এখানে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এই গ্লাস এক একটা আপনার 150 কেজি ওয়েট পর্যন্ত ধারণ ক্ষমতা প্রত্যেকটা গ্লাসই। আপনি এটার উপর 150 কেজি ওয়েট পর্যন্ত দিতে পারবেন। তো এটা নিয়ে নিশ্চিত থাকেন যে আপনারা অনেকেই ভয় পান যে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এটা নিয়ে নিশ্চিত থাকে যে না, এটা ভাঙার কোনো চান্স নাই। যদি ফেলে দিয়ে ভাঙেন সেটা ডিফারেন্স ইস্যু, কিন্তু আপনার প্রোডাক্ট রেখে এটা আসলে ভাঙতে পারবেন না, কারণ এটা 150 কেজি ওয়েট পর্যন্ত আপনার ওয়েট নিতে পারবে। আর এই ফ্রিজগুলোতে যে আরেকটা টেকনোলজি ইউজ করেছে সেটা হচ্ছে স্পেস ম্যাক্স টেকনোলজি। স্পেস ম্যাক্স টেকনোলজি হচ্ছে আপনার ভেতরে যে ককশিটটা আছে, এটার ভেতরে যে সাইডে যে ককশিটগুলো থাকে,
এই ককশিটগুলো একদমই চিকন করে পাতলা করে দেওয়া হয়েছে, যার কারণে আপনার ভেতরের স্পেসটা কিন্তু এখন বেশি হয়ে গেছে। মানে আপনি সমান বিদ্যুৎ খরচে কিন্তু জায়গাটা বেশি পাচ্ছেন, স্পেসটা বেশি পাচ্ছেন। তো এই সুন্দর টেকনোলজিটা স্যামসাংয়ে আপনি পেয়ে যাবেন। দেখেন, অ্যান্ড এটার বাইরেতে আমরা যদি দেখি, এই যে দেখেন আমার এখানে হচ্ছে আইস গুলো এখান থেকে আসবে। আর এখানে যে সুন্দর টেকনোলজি আপনি পেয়ে যাচ্ছেন, আপনি এটা সামনে থেকে চাইলে পানি, আইস, ভাঙা আইস সবগুলো অপশনই কিন্তু আপনি সামনে থেকে পেয়ে যাবেন, আপনার ভিতর থেকে কিছুই করতে হবে না। দেখেন এইখানে আপনার একটা ফিল্টার দেওয়া আছে, ওয়াটার, ক্যাপড আইস, ক্রাস্ট আইস, তো 3টা অপশনই আপনারা এখানে পেয়ে যাবেন। জাস্ট এটা প্রেস করলে এই দিক দিয়ে কিন্তু আপনার চলে আসবে। দেখেন এই দিক দিয়ে কিন্তু চলে আসবে, এটা প্রেস করলে এই দিক দিয়ে চলে আসবে। ইজিলি কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে আপনি ওয়াটার পাবেন, আইস পাবেন, ক্রাস্ট আইস পাবেন, 3টা অপশনই এখানে পেয়ে যাবেন। তো অনেকেই এটা চাহিদা আসলে থাকে, তো আশা করি এই চাহিদাটা আপনাদের সমাধান হয়ে যাবে। অ্যাডভান্স টেকনোলজিগুলো এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। অ্যান্ড আরেকটা কথা বলে রাখি, আপনার ফ্রিজটা কিন্তু ডিজিটাল ইনভার্টার টেকনোলজির পেয়ে যাচ্ছেন। ইনভার্টারের কারণে আপনার 10 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। তাছাড়া অন্যান্য পার্টস অ্যান্ড ফ্রিজ সার্ভিস 2 বছর পেয়ে যাবেন। আর স্যামসাংয়ের টোটাল সার্ভিসই কিন্তু বাসায় বসে পাবেন, আপনার কখনো কোথাও যাওয়া লাগবে না। স্যামসাংয়ের কল সেন্টার নাম্বারে কল করলে 24 ঘন্টার ভিতরে কিন্তু আপনারা সার্ভিস পেয়ে যাবেন। তো ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে কিন্তু আপনার বিদ্যুৎ বিল অনেকটাই কমে আসছে। অ্যান্ড আগের ফ্রিজগুলোতে যেরকম আপনার অনেক বেশি শব্দ হতো, ইনভার্টারের কারণে এই ফ্রিজগুলো কিন্তু একেবারে আপনার লো সাউন্ড হবে, যেটা আপনি চাইলে আপনার বেডরুমে রেখেও আসলে ব্যবহার করতে পারবেন। ইনভার্টার আপনার হচ্ছে কম্প্রেসরের স্পিডটাকে কন্ট্রোল করে। তো আপনারা ফ্রিজ কেনার সময় অবশ্যই সেটা ইনভার্টার কিনা দেখে নেবেন। আর এটার মডেল হচ্ছে RS74, ক্যাপাসিটি 647 লিটার। আর এটার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 2,49,900 টাকা। তো 2,49,900 টাকায় স্যামসাংয়ের প্রিমিয়াম একটা ফ্রিজ কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারেন। খুবই সুন্দর টেকনোলজি অ্যান্ড গর্জিয়াস লুকিং ফ্রিজটার। আর একটা কথা বলে রাখি, আপনার স্যামসাং বাংলাদেশ ফেয়ার ইলেকট্রনিক্সের স্মার্ট প্লাজাগুলো থেকে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করা হয়, হোম ডেলিভারি করা হয়। আর ফেয়ার ইলেকট্রনিক্স স্মার্ট প্লাজার শোরুমগুলো প্রায় সারা বাংলাদেশেই এখন আছে। তো আপনারা চাইলে ভিজিট করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। অনলাইন থেকেও আপনারা পারচেস করতে পারেন। ফেয়ার ইলেকট্রনিক্সের অফিসিয়াল পেজ আছে, তো আপনারা চাইলে ওখান থেকেও পারচেস করতে পারেন, অথবা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আমার আজকের আসলে স্যামসাংয়ের RS74 এই মডেলটা নিয়ে ফুল ডিটেলস। তো আপনারা ভালো লাগলে অবশ্যই ফ্রিজটা পারচেস করবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।